প্রতিদিন সকালে এরকম করে বসে থাকবে, কারণ ওকে চা খেয়ে দিতে হবে। চা খাওয়া যাবে না কিন্তু। তুমি চা এরকম চা খোর কেন হয়েছিস রে বাবার মতন? চা ছাড়া কিছু তোর চলে না? এরকম চা কোনো জীবনে কোনো চা খাসনি, তবু চা খোরটাই চলে গেল। কেন গেছে? বাইরে এখন মাছি দেখতে পেয়েছে। এই যে এদিকে আয়। তুই জানিস কি তোর ভিডিও 2 লাখ বন্ধুরা দেখেছে? শোন কথাটা শোন। এই দেখ হনু, বন্ধুরা তোর ভিডিও 2 লাখ বন্ধু হয়েছে তোর। বন্ধুরা দেখেছে তোর ভিডিও। এটা কিন্তু বাজে সব। তুই ফেমাস বসো ওখানে সিট করো। হনু তুই ফেমাস হয়ে গেছিস রে, ফেমাস হয়ে গেছিস তুই। বলে আমি আগের থেকেই ফেমাস। 2 লাখ বন্ধু দেখেছে তোর ভিডিও ইউটিউবে।